হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল, ওয়েলকাম টু মাই ভ্লগ। আশা করি সকলেই ভালো আছো। এখানে লাইটিংগুলো দেখে বুঝতেই পারছো এগুলো হচ্ছে ক্রিসমাসের প্রিপারেশন। অ্যাকচুয়ালি সিঙ্গাপুরে ক্রিসমাস উপলক্ষে অলরেডি মলগুলোকে খুব সুন্দর করে লাইট এবং ক্রিসমাস ট্রি দিয়ে সাজানো হচ্ছে। চেষ্টা করবো পরবর্তী ভ্লগগুলোতে পারলে সেগুলো তুলে ধরার। আর আজ আমাদের ডেস্টিনেশন হচ্ছে সেন্টোসা আইল্যান্ড। তো সেন্টোসা আইল্যান্ড যাওয়ার জন্য এখন আমরা রয়েছি ভিভো সিটি মলে, আর এখান থেকে এখন আমরা এলআরটি নেব। উঠে পড়েছি আমরা ট্রেনে, দেখে বুঝতেই পারছো। আর ওই দেখো উল্টো দিক থেকে আর একটা ট্রেন আসছে। আমরা রয়েছি এখন শহরের এক প্রান্তে, আর আমরা এলআরটির মাধ্যমে ওই পাশে সমুদ্রটা ক্রস করে আইল্যান্ডে পৌঁছাবো। আজ দেখতেই পাচ্ছো কতটা রোদ দিয়েছে। সেন্টোসা হচ্ছে সিঙ্গাপুরের ওয়ান অফ দি ফেমাস ট্যুরিস্ট অ্যাট্রাকশন। তো সেন্টোসায় যারা যেতে চায় তারা 4 রকমভাবে সেখানে পৌঁছাতে পারে। প্রথমত গ্র্যাব নেওয়া যায়, যেটা আমাদের ইন্ডিয়ার ক্যাবের মতো। গ্র্যাব এখানে একটা ট্যাক্সি বা কার পরিষেবা বলতে পারো। আর বাকি অপশনগুলো হচ্ছে ভিভো সিটি মলে এসে ওখান থেকে আমাদের মতো এলআরটি নিতে পারো, অথবা এই যে দেখতে পাচ্ছ নিচে একটা, খুব ভালো করে লক্ষ্য করো, একটা শেড রয়েছে। ওটা অ্যাকচুয়ালি একটা ওয়াকিং ট্রেল। তো ওখানে হেঁটেও অনেকে চলে যায়। ওটাও একটা বেশ মজাদার ব্যাপার, ভালো লাগে হেঁটে যেতে। আর ওই দেখো দূরে লাস্ট অপশন হচ্ছে রোপওয়েতে যাওয়া। অ্যাকচুয়ালি ওই দূরে আকাশের মধ্যে খেয়াল করলে বুঝতে পারবে ছোট ছোট কিছু ডটস রয়েছে ব্ল্যাক কালারের। ওটা অ্যাকচুয়ালি রোপওয়ে লাইন। রোপওয়ের মাধ্যমে ওখানে পৌঁছানো যায়। কথা বলতে বলতে দেখো আমরা প্রায় পৌঁছেই গেছি সেন্টোসা আইল্যান্ডে। সেন্টোসা আইল্যান্ডে রয়েছে 3টে স্টেশন। তো আমরা আজকে যাব লাস্ট স্টেশনে, বিচ স্টেশন। এখানে ইউনিভার্সাল স্টুডিও থেকে শুরু করে সি অ্যাকোয়ারিয়াম, ট্রিকাই মিউজিয়াম, প্রচুর জিনিসপত্র আছে যদি কেউ এক্সপ্লোর করতে চায়। এখন আমরা একটা টানেলের ভেতরে ঢুকছি, তাই এত অন্ধকার। আজ আমরা যেখানে যাব ওখানে অ্যাকচুয়ালি একটা ফেস্টিভ্যাল চলছে, তো ওটা অ্যাটেন্ড করতেই আজ যাওয়ার কথা। আজ অ্যাকচুয়ালি স্যাটারডে, তো ছুটির দিন। ভাবলাম যে এত রোদ দিয়েছে, বিগত কিছুদিন এত বৃষ্টি পড়ছিল, বেরোতেই পারছিলাম না। তো আজকে প্ল্যান করেছি যে না, আজকে একটু বেরোবো। এই দেখো আমরা এলআরটি স্টেশনে অলমোস্ট পৌঁছে গেছি। স্টেশন থেকে নেমে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম আজ আমাদের যেখানে গন্তব্য সেখানে। এখানে যে ফেস্টিভ্যালটা চলছে সেটার নাম হচ্ছে ফুড ট্রাক ফিয়েস্টা। ফুড ট্রাক অ্যাকচুয়ালি ট্রাকের মধ্যে কিছু ফুড স্টল দিয়েছে, আর ফিয়েস্টা মানে তো বুঝতেই পারছো ফেস্টিভ্যাল। ওই দেখো দূরে একটা জিপ দাঁড়িয়ে আছে। প্রচুর ভিড় হয়েছে কিন্তু। এটা এন্ট্রান্স, কি সুন্দর রঙিন কাগজ লাইটস দিয়ে সাজিয়েছে। এখানে অ্যাকচুয়ালি মুভি চলছে বিকেল 5টা থেকে। আজ আমাদের বেরোতে একটু লেট হয়ে গেছে, তাই আমরা টাইম অ্যাটেন্ড করতে পারলাম না। ওই দেখো ইনক্রেডিবল মুভিটা চলছে এখন। আর কি ভিড়, এখানে বসার জায়গায় পেলাম না জানো। কতজনকে রিকোয়েস্ট করলাম, অ্যাকচুয়ালি সব বুকড। ওর জন্য আমরা এখন খাবার নিয়ে চলে এসেছি সমুদ্রের ধারে। আর এই দেখো এখন সূর্যাস্ত হচ্ছে, আর সমুদ্রের ধারে ঠান্ডা হাওয়ায় বসতে কি ভালো লাগছে, কি অপূর্ব দৃশ্য দেখো। আর ওই দেখো দূরে দেখতে পাচ্ছ ওগুলো জাহাজ দাঁড়িয়ে আছে। সিঙ্গাপুর যেহেতু বিজনেস হাব, তো অলওয়েজ এখানে সব মানে দেখাই যায় জাহাজ সবসময় সমুদ্রে দাঁড়িয়েই আছে। ইভেন এখানে অনেকে ক্রুজে যায়। ওই দূরে একটা ক্রুজ আসছে, ফোনে অ্যাকচুয়ালি ঠিকমতো ভিজিবল হবে না। আর এই দেখো এই ট্রাকগুলোর কথা বলছিলাম, এই যে স্কাই পিঙ্ক এই ট্রাকগুলো। আর সিনেমা অলমোস্ট শেষ হয়ে আসছে। সমুদ্র আমার ভীষণ ভীষণ প্রিয়। দেশে থাকাকালীন শুধুমাত্র পুরী সমুদ্রই ঘোরা হয়েছে, আর সিঙ্গাপুরে এসে তো এই সমুদ্র দেখছি। আর এই দেখো এদিকে এরা না খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমার ছোটোটা নিয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, আর ওর পাপা নিয়েছে হটডগ।
আমি একটু ওদের থেকে শেয়ার করলাম, আজ আমার বিশেষ খিদে নেই। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা ভাবছি সামনে একটু বিচের দিকে যাব। আর মুভি তো শেষ হয়ে গেছে, ওর জন্য বাচ্চাগুলো খেলাধুলা করছে। আর ওই দেখো চাকার মতো বড় বড় গোল গোল জিনিসগুলো, ওগুলো অ্যাকচুয়ালি না ফ্যান লাগানো হয়েছে। সন্ধে হয়ে এসছে, বুঝতেই পারছো যে টুনিলা বাল্বগুলো জ্বলছে, এখন ভালো মতো ভিজিবল হচ্ছে। পৌঁছে গেছি আমরা বিচে। ওই দেখো নারকেল গাছের শাড়ি, দূরে ওইদিকে নারকেল গাছের শাড়িগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এখানে সমুদ্রের জল তেমন নেই। আমরা এখানে বেশ কিছুক্ষণ বসেছিলাম, আর আস্তে আস্তে দেখো জায়গাটাও ফাঁকা হয়ে যাচ্ছে, লোকজনের ভিড় কমছে। আর সন্ধে যেহেতু প্রায় হয়ে এলো, তাই ভাবছি যে না, এবার বাড়ি ফেরা যাক, অনেকক্ষণ আসা হয়েছে। তো এবার চলো আমরা বাড়ির উদ্দেশ্যে হাঁটা দিই। আবার যাব আমরা এলআরটি স্টেশনে। পৌঁছে গেছি আমরা এলআরটি স্টেশনে। আর ওই দেখো আকাশে এখনও কি সুন্দর নানান রঙের খেলা। এখানে অ্যাকচুয়ালি লম্বা কিউ রয়েছে এলআরটি ট্রেন ধরার জন্য। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, গুড নাইট।